ইচ্ছে হয় যেন তোমার কালো কাজলে নিজেকে খুঁজি, ইচ্ছে হয় তোমার সেই কপালের ছোট্ট ফুটায় নিজেকে আরো আরেকবার অনুভব করি, তোমার সেই কালো মেঘালি চুলে নিজের সুগন্ধ খুঁজি। খুব ইচ্ছে হয় তোমার কাছে বসে তোমার সন্নিকটে আমাকে যেন দেখি, তোমার চোখে যেন নিজের প্রতিচ্ছবিটা বারবার অনুভব করি, পাশে বসা সে ছোট্ট কুকুরছানাটিকেও যেন আরেকটু আগলে ধরি, কারণ তাতে যে তোমার তৃপ্তি। খুব ইচ্ছে হয় যেন সে কৃষ্ণচূড়ার গাছের ডালে তোমার জন্যে ফুল খুঁজি, যেন সন্নিকটে বসে তোমার মায়াবী চোখে নিজেকে হারিয়ে ফেলি, যখনটা দেখি হালকা মৃদু হাওয়া বইছে তখন যেন তোমার কপালে আলতোভাবে হাত বুলিয়ে দেই, তুমি আমারই কাছের কেউ। কিন্তু যখন হয় ঘন কালো রাত তখন যে তোমার ছায়াটা অনুভব করি, তোমাকে সবসময় খুঁজি এদিক আর ওদিক, যেন তোমাকে ছাড়া রাত বেড়াতে ভেবে বেড়াই, তুমি কি সেই প্রতি ছায়া নাকি সেই প্রতিচ্ছবি যাকে আমি আমার অঝরে জল রঙে রং তুলিতে মেখে থাকি, যাকে আমি মাখিয়ে তুলি আমার তুলির টানে, তোমার চোখের কাজল যেন মুক্ত ছড়ার মতো রঙিল হয়ে যায়, আমার ক্যানভাসের রং তুলিতে যেন তোমাকে খুঁজে বেড়াই। ইচ্ছে হয় সেই রঙিলি আভায় তোমায় নিয়ে ডুবে থাকি, সে গোধূলির হাওয়ার শেষে তোমাকে নিয়ে কোথাও যেন দূরে বসে থাকি, যখন ধীরে ধীরে হালকা বাতাসে রাত্রে নেমে আসে, যেন তোমার হাতে হাত রেখে আরেকবার নিজেকে অনুভব করি, চাই শুধু একটু দূরে যেতে তোমার সাথে নিয়ে নতুন কিছু ভাবতে, বাধা যেন না আসে কোনো বিপত্তি যেন না আসে, সবটাই হবে দুজনাতে। ডুবে থাকতে খুব ইচ্ছে হয় সে তোমার কাছের চুড়িতে, তোমার আলতো ঠোঁটের মুচকি হাসিতে, তোমার ঠোঁটের কোণে সে ছোট্ট তিলটাকে, তোমার সেই চোখের উপরের জোড়াভ্রু সেটি যেন বারবার তোমাকে অনুভব করতে ইচ্ছে করায়, তোমাতে ডুবে থাকতে ইচ্ছে করে, কেন জানি না, জানি না কেন সেই ভাবতে ভাবতে ভয়ে যায় দিন, শেষ হয়ে যায় রাত, কাটে না কোজে সে বেলা তোমাকে ছাড়া, শুধু তুমি আর তুমি, চাই শুধু তোমাকে নিয়ে ডুবে থাকতে, তোমার চোখ সাগরে একদম ডুবে যেতে। এটাই কি ভালোবাসা? এটাই কি আমার রং তুলির সেই অবিচ্ছিন্ন রঙেরই আভা, যেটাতে শুধু তুমি আছো, শুধু তুমি আছো? কিন্তু তুমি যে স্বার্থপর, হ্যাঁ তোমার ছাড়া আমি থাকব, তোমাকে দেখিয়ে দেব যে একাকি জীবন অসম্পূর্ণ নয়, একাকি জীবন সম্পূর্ণ। আমি অবশ্যই ডুবে থাকব নিজেতে, তোমাতে নয়, কারণ পৃথিবী তোমাতেই শেষ নয়। তোমার স্বার্থপরতা, তোমার ভীরুতা, তোমার কাপুরুষতায় আমি মরে যাইনি,
আমি চিরই বিদ্যমান এই পৃথিবীর বুকে। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা যা যারা স্বপ্নের ডায়ের সঙ্গে রয়েছ এবং এই বিশেষ ছোট গল্পটি স্বপ্নের ডায়ের সঙ্গে অনুভব করেছ। যদি আমার এই প্রচেষ্টা তোমাদের ভালো লেগে থাকে তথা এই অনুগল্পটি তোমাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যদি ভিডিওটা দেখার সময় ভিডিওটাকে লাইক করনি অবশ্যই একটি লাইক করে দিও এবং ভিডিওটা শেয়ার একবার করে দিও, কারণ তোমাদের জন্যই স্বপ্নের ডায়েরি আছে। স্বপ্নের ডায়েরির বিভিন্ন এরকম গল্প অনুগল্প ছোট গল্প কবিতা তোমাদের সমীপে নিয়ে আসবে, তাই তোমাদের এই একটি শেয়ার এবং সাবস্ক্রাইব আমাকে নতুন উন্মাদনায় পৌঁছে দেবে, নতুন কিছু করার তাগিদ যোগাবে, নতুন অনুপ্রেরণা যোগাবে। সেই নিরিখে যদি আমাকে সাপোর্ট করো তাহলে অবশ্যই স্বপ্নের ডায়েরি চিরকৃতজ্ঞ থাকবে। তো দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো এবং দেখতে থাকো স্বপ্নের ডায়েরি।